KFCতে গিয়ে চিকেন স্ট্রিপস বা চিকেন ফিঙ্গার আপনাদের সবারই খুব প্রিয়, কিন্তু বাড়িতে আপনারা এটা বানাতে পারেন না, কারণ KFCর সিক্রেট রেসিপি জানা সম্ভব নয়। কিন্তু আজ আমি যেই পদ্ধতিতে চিকেন স্ট্রিপস করে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে কিভাবে সহজেই আপনারা বাড়িতে ক্রিস্পি চিকেন স্ট্রিপস বানিয়ে নিতে পারবেন কিছু ঘরোয়া উপকরণ দিয়ে, তা দেখে নিন। সাথে পেরি পেরি মশলা আর গার্লিক ডিপও আজকে আপনাদের বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু ফ্রাইড অ্যান্ড ডিলিশিয়াস। আমি এখানে 500 গ্রাম চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। এই চিকেন ব্রেস্টটা মাঝখান দিয়ে এইভাবে কেটে নিলাম। এবার ছড়ির উল্টো সাইড দিয়ে হালকা করে বাড়ি মেরে মাংসটা একটু ফ্ল্যাট করে নেব। এরপর চিকেনটাকে লম্বা করে কেটে নেব ঠিক এইভাবে। চেষ্টা করবেন চিকেনের স্ট্রিপসগুলো পাতলা রাখার। চিকেনগুলো কাটা হয়ে গেলে একটা পাত্রে এগুলো তুলে রাখছি। এরপর বাড়িতে কীভাবে বাটার মিল্ক বানাবেন তা দেখে নিন। বাটার মিল্কটা বানানোর জন্য এখন 2 থেকে 3 চামচ দই নেব। এর মধ্যে জল দিয়ে পাতলা করে নেব। এরপর এর মধ্যে নুন দেব। নুনের পরিমাণটা একটু বেশি দেব, যাতে নোনতা ভাবটা থাকে। এবার ভালো করে গুলে এই বাটার মিল্কটা একবার ছেঁকে নেব ঠিক এইভাবে। এখন এই বাটার মিল্কটার মধ্যে চিকেন স্ট্রিপসগুলোকে সোক করে রাখবো অন্তত 1 ঘন্টার জন্য। চিকেনটি যতক্ষণ সোক হচ্ছে, চলুন ততক্ষণে চিকেনটা ম্যারিনেট করবার একটা পেস্ট বানিয়ে নিই। এর জন্য একটা বাটিতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1.5 চা চামচ সাদা তেল, 1.5 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/2 চা চামচ ভিনেগার, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ অরিগানো ও স্বাদ মতো নুন। এরপর সবগুলো উপকরণকে ভালো করে ফেটিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ঠিক 1 ঘন্টা চিকেনগুলো বাটার মিল্কে সোক করার পর এখন আমি এই চিকেনগুলোকে একটা ট্রেতে তুলে নিলাম। এরপর একটা পেপার ন্যাপকিনের সাহায্যে চিকেনগুলোকে ট্যাপ করে নিচ্ছি, যাতে এক্সেস বাটার মিল্কগুলো বেরিয়ে যায় আর চিকেনগুলো ড্রাই থাকে। এবার এতে ম্যারিনেশনের জন্য যে পেস্টটা বানিয়েছি সেটা এর মধ্যে ঢেলে ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্ট হতে দিলেই চিকেনটা ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। এরপর চিকেনটা কিভাবে ক্রাম্ব করবেন সেটা দেখে নিন। এই ক্রাম্বিং করার ওপরেই কিন্তু নির্ভর করছে চিকেনের গায়ে লেগে থাকা ফ্লেক্সগুলো হওয়ার। আমি একটা মিক্সিং বলে 250 গ্রাম ময়দা নিয়ে নেব। 1 চা চামচ গার্লিক পাউডার, যদি গার্লিক পাউডার না থাকে তাহলে 1 চা চামচ রসুন বাটাও দিতে পারেন। এরপর দিয়ে দেবো 1 চা চামচ অনিয়ন পাউডার, 1 চা চামচ সামরিচ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ অরিগানো, আর সবশেষে দিয়ে দেব স্বাদ মতো নুন। এরপর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। সাথে আরেকটা বাটিতে জল নিয়ে নেব। চেষ্টা করবেন ঠান্ডা জল ব্যবহার করবার। চিকেনগুলোকে ফ্রাই করবার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিলাম এবং তাতে 250 ml সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে গরম করে নেব। তারপর ফ্রাই করবার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে নেব। এরপর চিকেন পিসগুলো ময়দাতে দিয়ে হালকা হাতে কোট করে নেব। তারপর এক্সেস ময়দাটা চিকেনের গায়ে থেকে ঝেড়ে নিয়ে একটা অয়েল স্ট্রেনারের মধ্যে দিয়ে 5 সেকেন্ডের জন্য জলে চুবিয়ে রাখবো। এরপর চিকেনটাকে তুলে সঙ্গে সঙ্গে আবার ময়দার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ময়দা মাখানো হয়ে গেলে চিকেনটাকে ময়দার থেকে তুলে এইভাবে ঝেড়ে নেব ঠিক আগের মতো। এর ফলে চিকেনের গায়ে লেগে থাকা এক্সেস ময়দাটা বেরিয়ে যাবে। দেখুন অলরেডি চিকেনের গায়ে ক্রাম্বস তৈরি হয়ে গেছে। এবার সঙ্গে সঙ্গে গরম তেলে আস্তে করে চিকেনগুলো ছেড়ে দেব। চিকেনটা ভাজা হয়ে গেলে একটা প্লেটে টিস্যু পেপার ছড়িয়ে তার উপরে রেখে দেব। এই চিকেন স্ট্রিপসগুলোর ওপরে যে মশলাটা দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়, চলুন আজকে আপনাদের সেই পেরি পেরি মশলাটা বানিয়ে দেখাই। পেরি পেরি মশলাটা বানানোর জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ গার্লিক পাউডার, 1 চা চামচ অনিয়ন পাউডার, 1 চা চামচ আমচুর পাউডার, 1/2 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ অরিগানো, 1 চা চামচ চিনি, 1 চা চামচ নুন ও একটা দারচিনি।
এরপর এই সব উপকরণগুলোকে একবার গ্রাইন্ড করে নিলেই পেরি পেরি মশলা রেডি হয়ে যাবে। ব্যাস, এরপর আর দোকান থেকে পেরি পেরি মশলা কিনতে হবে না। এটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। পপকর্ন, চিপস বা ফ্রেঞ্চ ফ্রাইজের ওপরে ছড়িয়ে দিলে একেবারে জমে যাবে। এর সাথে একটা গার্লিক ডিপও বানিয়ে আপনাদের দেখাবো। গার্লিক ডিপ বানানোর জন্য প্রথমে আমি 100 গ্রাম দই নিয়ে নেব। দেখবেন দইটা যেন জল ঝরানো থাকে। এরপর নিয়ে নেব 50 গ্রাম মেয়োনিজ, হাফ চা চামচ ভিনেগার, 1 চা চামচ গুঁড়ো করে রাখা চিনি, 4 থেকে 5টা রসুনের কোয়া, 1 চিমটি মরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল গার্লিক ডিপ। চলুন তাহলে এবার চিকেন স্ট্রিপসগুলোকে সার্ভ করে দেখাই। আর কি, দেরি না করে সন্ধেবেলায় বানিয়ে ফেলুন এরকম একটা লোভনীয় চিকেন স্ন্যাক্স। আবার দেখা হবে, ফিরে আসবো আরেকটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।